আসসালামু আলাইকুম। সম্মানিত ক্রেতাবৃন্দ, যশোর নোমান মোটরসে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে ২ টা চেন স্পকেট কিট আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হলো চেন, এটা স্পকেট। পালসার গাড়ির, স বাজাজ সব গাড়ির সব মডেলের চেন স্পকেট সেট আমার কাছে পাবেন। বাজাজ অরিজিনাল চেন স্পকেট কিট। যারা নিতে ইচ্ছুক তারা দ্রুত যশোর নোমান মোটরসে যোগাযোগ করুন। স্বল্প মূল্যে পেয়ে যাবেন 100% অরিজিনাল চেন স্পকেট কিট। এগুলা চেন, স্পকেট, এটার স্পকেট 100% অরিজিনাল। যাদের প্রয়োজন আছে দ্রুত যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।